বৃষ্টি ও বৃষ্টির শব্দ ভালো লাগে না সেরকম মানুষ পাওয়া মুশকিল। মহান সৃষ্টিকর্তা বৃষ্টিকে অনেক ক্ষমতা দিয়েছেন। মানুষের মনকে আবেগময় করার ক্ষমতা বৃষ্টির আছে। সাহিত্যে ও সঙ্গীত জগতে বৃষ্টির অবদান অনেক। বন্ধুগণ, দাঁড়িয়ে আছি কমলগঞ্জের একটি বাংলোতে। সকাল থেকে অঝোর ধারায় বৃষ্টি। মাস্টার শ্রাবণ না হলেও ওই রকম বৃষ্টি। বৃষ্টির জল দেখতে দেখতে মনে পড়ে গেল আমার আছে জল সিনেমাটির কথা। ওই ছবির কিছু অংশে শুটিং হয়েছিল লাউয়াছড়া জঙ্গলের উপর দিয়ে চলে যাওয়া একটি রেল লাইনের পাশে। জঙ্গলটি এখান থেকে খুব কাছে। চলুন এই বৃষ্টির জল মাথায় নিয়ে লাউয়াছড়া জঙ্গল ঘুরে আসি। এবার আমার ভ্রমণসঙ্গী মিস্টার মইনুল ইসলাম এবং মিস্টার মাইনুল কুদ্দুস। মইনুল দেশি আর মাইনুল বিদেশি। আমরা তিনজনই একই ব্যাংকের প্রাক্তন সহকর্মী। আমরা এসে গেলাম লাউয়াছড়া ন্যাশনাল পার্ক। বৃষ্টি হচ্ছে কিন্তু আমাদের কোনো ছাতা নেই, ফলে ফুটপাতের এক ফেরিওয়ালার কাছ থেকে একটা বিশাল ছাতা নিলাম। রঙিন এই ছাতা দিয়ে আমরা তিনজন ভালোভাবেই বনের মধ্যে পথ চলতে পারছি। আচ্ছা, সরকারি পেশায় করতে আছে। বিরল প্রজাতির বাঁশপাতা। আমরা এসে গেলাম বনের মধ্যে, সেই রেল লাইনটির কাছে। আমার ভ্রমণ সঙ্গীদ্বয় ছবি তোলায় ব্যস্ত। এই স্থানে এই রেল লাইনটির আরও একটি বিরাট ইতিহাস আছে। অস্কারপ্রাপ্ত আমেরিকান অ্যাকশন অ্যাডভেঞ্চার কমেডি ফিল্ম অ্যারাউন্ড দ্য ওয়ার্ল্ড 80 ডেজের কিছু অংশে এই বন দেখানো হয়। 1955 সালে এই মুভিটির কিছু অংশ শুটিং হয়েছিল সিলেট, লাউয়াছড়া ও আসামের রেল লাইনের উপর দিয়ে। রেল লাইনের এই স্থানে হুমায়ুন আহমেদ স্যারের আমার আছে জল সিনেমার কিছু অংশে শুটিং হয়েছিল। স্মৃতি ধরে রাখতে আমরাও কিছু ছবি তুললাম।
এরপর রেল লাইন পার হয়ে বৃষ্টির মধ্যে আমরা আরও কিছু দূর গেলাম। বৃষ্টি না থামার জন্য বনের মধ্যে বেশি ভিতরে যাওয়ার জন্য ইচ্ছা হলো না, তাই ফিরে যাচ্ছি ওই সেই রেল লাইন পার হয়ে। আমাদের পিছনে এই মুহূর্তে ওই রেল লাইন দিয়ে একটি ট্রেন চলে যাচ্ছে। মানুষে আমি বললাম না এটা মানুষ, কিন্তু পৃথিবীর মানুষ না, স্বর্গের মানুষ, মানুষ হেভেনের স্বর্গে। এই জন্য আমাদের রোগ শোক বেশি হয়, এনভায়রনমেন্টালি আমরা অ্যাবজর্ব করতে পারি না, কিন্তু পশু পাখি কিন্তু এত অসুখ বিসুখ হয় না। হইলেও ন্যাচারালি তারা মানে কি কিউর হয়ে যায়, কারণ হচ্ছে কি ওরা এনভায়রনমেন্টালি ফ্রেন্ড, এনভায়রনমেন্ট ফ্রেন্ড। এরা একটা ব্যবসা করার লেগে একটা প্রজেক্ট তৈরি করে, ওইটাই নিবে, কিন্তু জনস্বার্থ। কিন্তু বিদেশে আর একটা কি, বিদেশে হয় এই জিনিসটা যে পাবলিক নিজের জন্য তার পাশাপাশি নিজের জন্য এবং ম্যাক্সিমাম মানি মানুষের মানে। আমার এই ভিডিওটি একটি তথ্যহীন ভিডিওটি অনেকের ভালো লাগবে না জেনেও তৈরি করেছি, তবে আমরা আমাদের তিনজনের স্মৃতি খুঁজে পাবো এই ভিডিওতে। তারপরেও ভিডিওটি যদি কেউ দেখে থাকেন বা লাইক দেন, তার জন্য ধন্যবাদ। সকলেই ভালো থাকুন।